नमस्कार सकलके स्पाइस आप लिविंग गीता मीटर चैने अपन सबाई वेलकाम। आज के संगे मटन खासिर माँस जे जा नाम चेन्ज कर ले टेस्ट चेन्ज है ना जैक खासिर माँस मटन जा रेसिपि शेयर करब। आमरा जरा बाहरे थाकि तारा नर्माली खासिर दोकाने गिये ओभावे मटन केनार सौभाग्य आमादेर हय ना। तो मटन आगे थेके किने एनेछिलाम, किने आमी फ्रिजे रेखेछिलाम, एइजन्य एकटु जमे जमे गेछे मटनटा। तो मटनटा आमी भालो करे छाड़िये नेब, छाड़िये क्लिन करे नेब, ठंडा जलेई धुये नेब आमी मटनटाके। आर एखाने मटने चर्बी पावा जाय ना, आमरा दोकाने गिये बोलतेओ पारि ना दादा एकटु चर्बी दिबेन बा किछु, चर्बी छाड़ाई एखाने मटनटा किनते हय आमादेर। तबु खेते टेस्ट कखनो चेंज हय ना, एकई रकम लागे। तबु खासिर माँसेर चर्बी एकटा इमोशनल आमादेर काछे ब्यापार। तो ठीक आछे, चलुन आपनादेर साथे आजके रेसिपिटा शेयर करब। आर देखुन मटनगुलो कतटा फ्रेश छिल, एखाने जे खाबारटाई आमरा खाइछि ना सबई फ्रेश पावा जाय। तो भालो करे क्लिन करे नेब, क्लिन करे तारपरे आमी मटनटाके आबार म्यारिनेट करे राखब। म्यारिनेट करार जोन्ने आमी लवण, हलुद, सर्षेर तेल, आमि सर्षेर तेलटाई यूज करेछि। आपनारा चाइले सादा तेल यूज करते पारेन, किन्तु खासिर माँस सब समय सर्षेर तेलेई भालो लागे खेते, सेजोन्नो आमि सर्षेर तेलई दियेछि। आपनादेर ओटा ब्यापार जे आपनारा जे जेरकम खाबेन सेई तेलटा यूज करुन। जाइ होक, तारपरे आमरा एकटु रसुनेर गुड़ो माने गार्लिक पेस्ट यूज करेछि। आर एखाने आमि एकटा भाजा मसला यूज करेछि, जेटा जिरे, धने, तेजपाता समस्त किछु भेजे आमि मसलाटा घरे तैरि करे निएछि। आर पेंयाजेर बेरेस्ता तार साथे दई दिए आमि भालो करे म्यारिनेट करे नेब। आर गोटा गरम मसला म्यारिनेट करार समय दिले मटनेर फ्लेवरटा भालो आसे। ম্যারিনেট করা মাটনটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে রান্নার এক দু ঘন্টা আগেও ম্যারিনেট করে রাখতে পারেন। ম্যারিনেট করা মাটনটাকে আমি বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এরপরে আমি মাটনের সাথে একটু গরম জল করে নেব। গরম জল দিয়েই ম্যারিনেট করা মাটনটাকে আমি সিটি দেব প্রেসারে, প্রেসার কুকারে তিন চারটে সিটি দেব আমি। আপনারা চাইলে কীরকম मटन तार ऊपर डिपेंड करछे सिटी कटा देवें। जदि एकदम टाटका किने आनें तो आमादेर ओखाने मटन किनते गेले पोरे आमादेर दुटो सिटी दिए एकटु धरे राखले बा तीनटे सिटी दिलेई हो जाए। तो आमी एखाने नर्माली चारटे सिटी दिए नेब, चारटे सिटी दिए आमी एकटु धरे राखब मटनटा, ताहले मटनटा भीषण सफ्ट हो जाबे। मटनटा सिद्ध होते होते ततक्षण आमरा मसलाटा बानिए नेब। मसला बनानोर जोन्नो पेंयाज, रसुन, काँचा लंका, एकटु लाल लंकाओ निएछिलाम आमि, टमेटो कुचि दिए आर आदा कुचि दिए आमि मसलाटा बानिए नेब। आर तार साथे मटनेर झोले, खासिर माँसेर झोले आलू हबे ना सेटा तो होते पारे ना, आलूओ केटे निएछिलाम। आलू आपनारा जे जेरकम देबेन पाबेन सेरकम भावे देबेन। पेस्टटा तैरि करे निच्छि। মশলাটা আমি পুরো জল ছাড়াই বানিয়েছিলাম, যেহেতু টমেটো ছিল, পেঁয়াজ ছিল, সেহেতু আর জল দিতে হয়নি। এবারে একটু সর্ষের তেল কড়াইয়ে দিয়ে তেলটা গরম হলে আলুগুলোকে ভেজে নেবেন ভালো করে। আলুগুলো মিডিয়াম হিটে ভেজে নেবেন। আর আলুগুলো ভাজার সময় আমি একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছিলাম। এবারে কড়াইয়ে তেল গরম হলে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সাজিরে আর নর্মাল জিরে আমি ফোড়নের জন্য নিয়েছিলাম। আর পেঁয়াজ ভেজে নেব আমি, তবে পেঁয়াজটা আমি বেরেস্তার মতন করে ভাজব। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ হলুদ দিয়ে নেব। আর পেঁয়াজটাকে একদম লাল লাল করে বেরেস্তার মতন করে আমি ভেজে নেব। মাটন আমি চারটে সিটি দিয়ে একটু ধরে রেখেছিলাম, তো তারপরেও ঢাকনা খোলার সময় দেখুন ভেতরে এখনও
গরম যে ব্যাপারটা সেটা রয়েছে। তো মাটনটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমার যেরকম দরকার সেদ্ধ, পারফেক্ট আমার সেদ্ধ হয়ে গেছে মাটনটা। এবারে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর সাথে আমি টমেটো কিছুটা আমি ভেজে নেবো, কিছুটা আমি টেস্টের সময় দিয়েছিলাম আর কিছুটা ভেজে নেবো আমি। টমেটো দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে টেস্টটা বানিয়েছি আমি সেই টেস্টটা দিয়ে দেবো। টেস্টটা যেহেতু আমি জল ছাড়া বানিয়েছিলাম, সেটি টেস্টটা দেওয়ার পরে একটু মিক্সির ভেতরে তো লেগেই থাকে, একটু জল দিয়ে একটু সেই জলটাই দিয়ে দেবেন, তাহলেই আর এক্সট্রা করে জল দিতে হবে না। তাতে কি মশলাটা পুড়ে যাবে না, তাতে মশলাটা ভালোভাবে কষে যাবে, মশলাটা ভালোভাবে রান্না হবে আর কাঁচা গন্ধ বেরোবে না। মশলাটা আমি ততক্ষণ কষে নেবো যতক্ষণ ওপর থেকে না তেল তেল বেরিয়ে আসছে। ওপর থেকে যখন তেল তেল বেরিয়ে এসেছে তখন আমি বুঝে যাবো মশলাটা কষেছে, তখন আমি ভিজে রাখা আলুগুলো দিয়ে দেবো মশলার সাথে। আর আলুগুলোকে আমি হাফ সেদ্ধ করে ভেজেছিলাম, পুরোপুরি একদম সেদ্ধ করে ফেলিনি আলুগুলো ভাজার সময়। আলুগুলো পুরোপুরি যদি তখন সেদ্ধ করে ফেলতাম তাহলে রান্নার সময় আর পরে আর আলুগুলো কিছু পেতাম না। যাই হোক, এবারে আমি আলুর আর মশলার সাথে একটু কষিয়ে একটু জল দেবো। এটা আমি গরম জলই ব্যবহার করেছি, গরম জল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ মিডিয়াম হিটে। গ্যাসের হিট সবসময় মিডিয়াম করে নিয়েছি আমি কাজ করার সময়, তা নইলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আর মিডিয়াম হিটে নিয়ে আমি এবারে মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। এই অবস্থাতে দেখতে আপনাদের অনেকটা আলুর দমের মতোও লাগতে পারে, যেহেতু মশলা আলুর সাথে কষানো হয়। যাই হোক, এবারে ভালোভাবে কষে গেলে এবারে আমি সেদ্ধ করে রাখা যে মাটনটা, শুধু মাটনটা প্রথমে দেব। মাটনটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মাটনটাকে আগে কিছুক্ষণ কষাবো, কষিয়ে নিয়ে তারপরে আমি আবার জল দেব। তো মাটনটা দিয়ে নিয়েছি, মাটনটা দিয়ে আমি এবারে ভালো করে কষে নেবো। হ্যাঁ, আমি সমস্ত কিছু বারবার বলছি মিডিয়াম হিটে করবেন। মিডিয়াম হিটে মশলার সাথে মাটনটা প্রায় 15 থেকে 20 মিনিট বা তার বেশি একটু কষিয়ে নেবেন। হ্যাঁ, আমি মাঝখানে ঢেকেও দিয়েছিলাম, ঢেকে একদম লো হিট করে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম, তাতে কি মাটনের ভেতরে মশলাটা খুব ভালো করে যায়। এবারে মাটনটা আমার কষানো হয়ে গেছে মশলার সাথে, এবারে আমি যে মাটন স্টকটা আছে মানে ঝোলটা আছে যে জলটা প্রেশার কুকারের মধ্যে মাটন বাদে ছিল, তো সেই জলটাই আমি ইউজ করে নেব। সেই জলটা দিয়ে এবারে আমি মাটনটাকে রান্না হতে দেবো মিডিয়াম হিটে রেখে। মাটনটাকে ভালো করে জলের সাথে ঝোলের সাথে ফোটাতে থাকবো আমি। আপনারা যে যেরকমভাবে গ্রেভি রাখবেন, কেউ যদি গ্রেভি গ্রেভি রাখেন, কেউ যদি ঝোল রাখেন, সেটা তার চয়েস। তো সেইভাবে মাটনটাকে ভালো করে মোটামুটি আমি যেরকম রেখেছিলাম তাতে আমি মোটামুটি জল দেওয়ার পরে আরও 10 থেকে 15 মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে আমি ঢেকে লো হিটে করেও আমি রান্না করেছি। আর নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মাটনটা নামিয়ে নেবেন, তাহলে মাটনটা খেতে অসাধারণ লাগবে।
আমি ফ্রাইড রাইসের সাথে মাটন নিয়েছিলাম, দেখুন মাটনটা কি সুন্দর নরম হয়েছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।